ক্রমশ ভয়াবহ হচ্ছে দেশের বন্যা পরিস্থিতি। কয়েকদিন ধরে দেশের প্রধান প্রধান নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। তবে গত 24 ঘন্টায় বিপদসীমার উপরে থাকা নদীগুলোর পানি অধিকাংশ জায়গায় বেড়েছে, কমেছে খুব কম জায়গায়। মুন্সিগঞ্জের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আগের দিনের তুলনায় বেড়েছে পদ্মাসহ অন্যান্য শাখা নদীর পানি। নদী সংলগ্ন টঙ্গীবাড়ি, লৌহজং ও শ্রীনগর এই 3 উপজেলার অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে শতাধিক গ্রামের প্রায় 70,000 মানুষ। অনেক এলাকায় দেখা দিয়েছে নদী ভাঙন। পদ্মা ও যমুনা নতুন করে পানি না বাড়লেও মানিকগঞ্জের শাখা নদী কালীগঙ্গা, ধলেশ্বরী, ইছামতি নদীর পানি বেড়েছে। সদর উপজেলা ও সাটুরিয়া উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। জেলা শহরের পৌর এলাকার বেশ পাকা ও কাঁচা রাস্তাঘাট পানিতে ডুবে গেছে। জেলার 7টি উপজেলার মধ্যে 6টি বন্যা কবলিত হয়েছে। ফরিদপুরে পদ্মার পানি কিছুটা কমে এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। গেল 24 ঘন্টায় নতুন করে কোনো এলাকা প্লাবিত না হলেও বেড়েছে বানবাসীদের দুর্ভোগ। জামালপুরে 3য় দফায় যমুনাসহ অন্যান্য নদ নদীর পানি বাড়ার ফের বন্যা পরিস্থিতিতে অবনতি হয়েছে। বানের স্রোতে সরিষাবাড়িতে ঝিনাই নদীর 200 মিটার ব্রিজের একটি পিলার ও 2টি গার্ডার ভেঙে পড়েছে। সরিষাবাড়ি উপজেলার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রায় 25টি গ্রাম। প্রধান প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় আবারও বন্যা কবলিত দেশের উত্তরাঞ্চল। দীর্ঘস্থায়ী বন্যায় এসব এলাকায় বানবাসীদের দুর্ভোগ চরমে উঠেছে। এদিকে আবারও বন্যায় আক্রান্ত সীমান্তবর্তী জেলা সুনামগঞ্জ। উজানের ঢল ও অব্যাহত বৃষ্টিপাতে সুরমা নদীর পানি বেড়ে পৌর শহরের বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে গেছে। আঞ্চলিক সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় জেলা সদরের সঙ্গে অন্যান্য উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে জাতিসংঘ থেকে যুক্তরাষ্ট্রের মহাকাশ বিষয়ক সংস্থা নাসার সহায়তায় বাংলাদেশের বন্যা আক্রান্ত এলাকাগুলোর উপর একটি মানচিত্র প্রকাশ করা হয়েছে। সেখানে আগামী সপ্তাহে বন্যা কত এলাকায় ছড়াবে এবং কতদিন থাকতে পারে তার একটি ধারণা দেওয়া হয়েছে। ওই প্রতিবেদন ধরে জাতিসংঘের বিশেষজ্ঞ দল মনে করছে বাংলাদেশের বন্যা পানি নামতে আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত লেগে যেতে পারে। এই বন্যা দীর্ঘস্থায়ী রূপ নিতে যাচ্ছে। সূত্র দাওয়া নেটওয়ার্ক।